আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরিফ ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা। আমার পরিচয়, আমি মদিনা ডেইরি ফার্মের মালিক। আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণকুলা পশুহাটের পূর্ব সাইডে এই ফার্মটি। আর আমার নাম মোহাম্মদ আরিফ শেখ। আপনার এখানে তো সবসময় বকনা বাচ্চাটা কয় বিক্রি করে? আমার কাছে সর্বক্ষণ হাই কোয়ালিটি বকনা আপনারা পাবেন। আর আলে আমি দেখা যাচ্ছে হাই কোয়ালিটি বকনা কালেকশন করে দেখি প্রতিবেদন দেওয়ার আগেই বিক্রি হয়ে যায়। আচ্ছা, দর্শক ভাই আজকে আসার পর শুনে কিছু বকনা বাচ্চা দেখছি ভাই। জি জি জি, তো এগুলো যাতে মানে পার্সেন্ট ভালো হবে, খুব হাই কোয়ালিটির জাতের বানে। আর দর্শক ভাইরাকে বলি, একটু ছোট বকনা আমরা কালেকশন করবেন না, 60-65 এই বকনাগুলো কালেকশন করবেন না। শীত মৌসুম দেখা যাচ্ছে হলে টুটি ফুলের ডায়রিয়া হয়, নিউমোনিয়া হয়, এই জন্য আপনারা একটু মিডিয়াম সাইজের বকনাগুলো কালেকশন করবেন। আচ্ছা, শীতের জন্য? হ্যাঁ, শীতের জন্য। আবার যা গরমের মধ্যে হলে আপনারা ছোট বকনা কালেকশন করলে সমস্যা নাই। আচ্ছা, তো আরিফ ভাই চল তাহলে যে বকনা বাচ্চাগুলো দেখাবেন আমরা দর্শকদের দেখাই। আচ্ছা, দেখেন। মাশাআল্লাহ বন্ধুরা, এক নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন একদম আমরা সুস্থ সবল জাতমান সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আরিফ ভাই, শুরুতে এক নম্বর এই বকনাটার জাতমান বয়সটা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি হাইব্রিড জাতের বকনা। মাজার থেকে ঘাড় পর্যন্ত একদম স্ট্রেট সোজা, 4টা পাই, খুরগুলো সাদা মোটা মোটা। আচ্ছা, মাথাটা দেখেন, হ্যাঁ, ছোট্ট মাথা। নাভি কম্বলটাও না, এই ব্যাপারগুলো লক্ষ্য রাখবেন হলস্টাইন ফ্রিজিয়ানের ক্ষেত্রে। জি জি জি, এটা ফ্লেগবি একটা বৈশিষ্ট্য আছে। দেখেন নেসটা দেখেন, মোটা নেসটা একদম হাঁটুর উপরে আছে, বুঝছেন, খুব সুন্দর। আচ্ছা, লেজটা একবারে খাটো দেখছেন? হ্যাঁ, একবারে খাটে, একদম চিকন। দেখেন এই শুরু হলে চিকন নেসটা। আচ্ছা, ওলান পালানটা দেখি ভাই। হ্যাঁ, দেখেন দর্শকে খুব সুন্দর আছে ওলান পালানটা। অবশ্যই 4টা নিপুলি 4 জায়গায় আছে, দর্শক ভাইরা নিতে পারবে। ঠিক আছে, 4টা দেখছেন? হ্যাঁ হ্যাঁ, তো আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন নিজ দায়িত্বে। জি জি, ঠিক আছে। আরিফ ভাই, এক নম্বর এই বকনাটার বয়সটা কেমন হবে? এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এর বয়সটা আছে আপনার 8 মাস প্লাস 9 মাস বলছে। আমরা আনুমানিক বয়স বলি, পড়ছে আনুমানিক একটা। জি জি, আনুমানিক বলি, হয়তো কম বেশি হতে পারে আর কি। জি। আচ্ছা, তো আরিফ ভাই দামটা কেমন রাখছেন? এই বকনাটার দামটা আমি রাখছি 76,000 টাকা। দাম দর করতে পারবে? হ্যাঁ, দরদাম করে নিতে পারবেন, কারণ এই বকনাটা হাই কোয়ালিটি বকনা, আমাদের কিনতেই হয়েছে দাম দিয়ে। আমার কাছে কোনো হলে মানে নর্মাল কোয়ালিটি আমি বকনা রাখিনি। আর নর্মাল কোয়ালিটি রাখলে আমি ওটা হাটে বিক্রি করার চেষ্টা করি। মানে খামার থেকে সবসময় ভালো পার্সেন্টেজ গুলো? হ্যাঁ, খামার থেকে সবসময় আমি ভালো পার্সেন্টের বকনা বিক্রি করে থাকি। আচ্ছা, তো বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা, আর দামটা শুনলেন। এক নম্বর বকনাটা 76,000। জি। তারপরে দেখছেন এটা 2 নম্বর বকনা, এটা একটু বড় সড় বকনা দেখছেন। জি, হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি মুন্ডি জাতের বকনা। আচ্ছা, এটা মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি না? হ্যাঁ হ্যাঁ, এটা কোনোদিন শিং উঠবে না। এটার বকনাটা দেখতে পারলেই বুঝতে পারবেন নিজের দর্শক ভাইরা কেমন বকনা। পা হাত পা 4টাই হলে মোটা মোটা, খুরগুলো সাদা, একদম খাবার দাবার একদম সুস্থ সবল। দেখেন দর্শক ভাইরা। আচ্ছা, এটার উলান পালানটা দেখি আরিফ ভাই। হ্যাঁ, উলান পালানটা দেখেন দর্শক ভাইরা, একদম এক থুকমা উলান। আপনি দেখেন দর্শক ভাইরা, দেখেন উলান ভালো আছে, দেখছেন? নিপিল 4টা দেখছেন? 4টা নিপিলে আছে। আর দেখেন উলানটা থুকমা ধরা, ভালো উলান আছে। জি জি, মুন্ডি বকনার হিসাবে। আচ্ছা, উলান গেল কত বড় বড় দেখছেন, 4টা বাট, 4টা বাট দেখেন। হ্যাঁ, ছড়ানো আছে, দুধ দহন করতে এগুলো জি জি, সুবিধা মানে অনেক। তাহলে আরিফ ভাই 2 নম্বর এই বকনাটার বয়সটা কেমন হবে? এই বকনাটার বয়স আছে 11 মাস। 11 মাস বয়স আছে। 11 মাস বয়স হবে আনুমানিক, কম বেশি হতে পারে। এই মুন্ডি বকনা যদি কোনো আরেকজনের কাছে থাকতো, এই বকনাটার দাম যাতে 1,30,000 টাকা, 1,30,000 টাকা দাম চাই। আরিফ ভাই, আপনি কেমন দাম চাচ্ছেন? আমি এটা দাম বেশি চাবো না, আমার হলে বিক্রি করার জন্য উদ্দেশ্য, সেইভাবে চাবো 1,05,000 টাকা দাম পড়বে। মুন্ডি বকনা, খুব হাই কোয়ালিটি বকনা। দেখলেন আপনারা 2 নম্বর, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। আর 2 নম্বর বকনাটার দাম আরিফ ভাই চাইলেন 1,05,000 টাকা। 1,05,000। জি। আবার গরমের টাইমে ধরেন আমরা হলে আরো ছোট বকনা কালেকশন করব, তখন আপনি যারা ছোট কালেকশন করতে চান গরমের টাইমে নিতে পারবেন। আর 3 নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে, একদম সুস্থ সবল, খাবার তো দেখাচ্ছি আপনাকে। 3 নম্বর, এটার জাতমান বিস্তারিত? এটাও জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান। এটা একটু বড় সড় বকনা দেখছেন? হ্যাঁ, বড় সাইজের। গরুটা দেখেন, গলা কম্বল কিচ্ছু নাই, নাভি কম্বলটা নাই দেখেন। জি জি, গোটটা ভালো আছে। জি, গোটটা ভালো আছে। পা হাত পা গেলে 4টাই মোটা মোটা। আচ্ছা আরিফ ভাই, ওলান পালানটা একটু দেখি এটা। হ্যাঁ, দেখেন দর্শকে কোনো সমস্যা নেই, একদম সাদনা গরু, একদম সাদনা গরু। দেখেন 4টা নিপুল 4 জায়গায় আছে। ওলান পালান ভালো আছে, নিপিল 4টা দেখছেন, বড় বড়, বেশ বড় বড়। আচ্ছা,
এরপর থেকে দর্শক দেখান, কোনো সমস্যা না। তাহলে আরিফ ভাই 3 নম্বর এই বক্তাটার বয়সটা কেমন হবে? 12 মাস। 12 মাস হবে আনুমানিক বয়স। জি। আর দামটা কেমন রাখছেন ভাই? এর দামটা রাখছে 80,000 টাকা। দামটা কিছুটা করতে হবে তো? জি, দরদাম করে নিতে পারবে হালকা কিছু। বন্ধুরা শুনলেন 3 নম্বর বক্তাটার দাম 80,000। আপনারা সীমিত কিছু দরদাম করে নিতে পারেন। তারপরে দেখছেন এটা 4 নম্বর বক্তা। জি। আরিফ ভাই 4 নম্বর এই বক্তাটা জাতমান বয়সটা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা, সুন্দর দেখার রানী বলে থাকি। আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। জি। মাথাটা দেখেন বন্ধুরা। হ্যাঁ দেখেন দর্শকের মাথাটা শিং উঠবে না কোনো ধর্মে। জি, মুন্ডি বকনা, খুব খানে আলা বকনা একটা। খাওয়া দাওয়া ঠিক আছে। জি জি জি। আরিফ ভাই এটার ওলান পালানটা একটু দেখি। হ্যাঁ, ওলান পালান ঠিক আছে। নিপিল 4টা দেখছেন আপনারা? জি, ঠিক আছে, 4টা নিপিল ওলান 4 জায়গা আছে। আরিফ ভাই তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি 4 নম্বরে এটার বয়সটা কেমন হবে? এটার বয়সে আছে 12.5 মাস। 12.5 মাস হবে। জি। দামটা কেমন আছেন ভাই? এটার দাম রাখছে আপনার 1,12,000 টাকা। বন্ধুরা 4 নম্বর বক্তাটার দাম শুনলেন 1,12,000। জি। এটা তো আলোচনার মাধ্যমে কিছুটা দাম তো করে নিতে হবে। জি, দরদাম করে নিতে হবে। মাশাআল্লাহ 5 নম্বরে সুন্দর একটা বক্তা দেখছেন। খাওয়া দাওয়া ঠিক আছে। এটা একটু বড় সড়ো বক্তা। জি। আলিফ ভাই 5 নম্বরের এই বক্তাটার জাতমান বয়সটা? এটা জাত হাই কোয়ালিটি হাইব্রিড জাতের ডানো বকনা বলি। খুব সুন্দর, চামড়াটা রসুনের সুসার মতো পাতলা, খুব খানে আলে। প্রিন্টটাও বেশ সুন্দর আছে। জি জি। সাদা কালো ছাপটা ভালো। জি, খুব সুন্দর একটা প্রিন্টার বকনা। দেখাবেন দর্শকে, পা হাত পাগুলো দেখেন, 4টা খুরি সাদা আছে, দেখানোর মতো একটা যায় জিনিস। মাথা থেকে পেছন সাইডটা দেখেন। জি জি, দেখেন দর্শকে, পা বেশ মোটা দেখছেন। আচ্ছা দেখি ওলান পালানটা ভাই। উলান পালান দেখলে তো অবাক হয়ে যাবেন কাস্টমার। এক থুক না উলান পালান, দেখছেন? দেখান দর্শক ভাই, দেখান আপনি আরামে দেখান। ওলান অনেক ভালো দেখছেন। দেখছেন নিপিল 4টে আছে, বড় বড়, দেখছেন মোটা মোটা নিপিল। দেখছেন খুব সুন্দর। ঠিক আছে, ভালো ওলান। জি, এবং শান্ত স্বভাবের দেখছেন বক্তাটা। একদম শান্ত স্বভাবের বকনাটা। আরিফ ভাই 5 নম্বরের বক্তাটার বয়সটা কেমন হবে? এই বকনাটার বয়স আছে আপনার 12.5 মাস। 13 মাসে পড়ছে, আর 1-1.5 মাস পরে হিটে আসবে। 13 মাসে পড়ছে আর কি। জি। স্বল্প সময়ে হিটে আসবে আশা করা যাচ্ছে। জি। আরিফ ভাই তাহলে 5 নম্বর এই বক্তাটার দামটা কেমন আছে? এই বকনাটার দাম রাখছে আপনি 1,06,000 টাকা। বন্ধুরা 5 নম্বর বক্তাটার দাম শুনলেন 1,06,000। দরদাম করে নিতে পারবে হালকা কিছু। হালকা কিছু আপনারা আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারবেন। জি। আরিফ ভাই দর্শকদের সুন্দর সুন্দর কিছু বক্তা বাচ্চা দেখালেন, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা বলা কিছু থাকলে? দর্শকের উদ্দেশ্য, যে গরুগুলো দেখলেন যদি দর্শক ভাড়া নিতে চায় তো দরদাম করে নিতে পারবেন। আসলে কি যারা দেশে আছেন সরজমিনে আসলে ভালো হয়, কারণ ক্যামেরায় ছোট বড় দেখা যায়, মনে করবেন আপনার বাড়িতে নিয়ে গেলে অনেক কথা বলে। এজন্য আপনারা সরজমিনে আসি দেখবেন যে সুস্থ আছে কিনা, দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর যারা প্রবাসী আছে, যারা কেউ আসে নাই, তারা আমাকে গাড়ি ভাড়া দিবে, সেই মোতাবেকভাবে ওনার বাড়ি যায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো। প্রবাসীদের জন্য ক্যাশ অন ডেলিভারি সুবিধা? হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে। আর আপনার যারা দেশে আছেন তারা আইসি দেখে নেবেন, খুব ভালো হবে। কারণ আর যারা প্রবাসী ভাই আছে, যারা লোকজন আছে, তারাও আইসি যেন দেখে নেওয়ার উত্তম। কারণ গরুটা সুস্থ আছে কিনা না আছে, অনেক কিছু অসুস্থ গরু তুলে দেয়। এই জন্য আপনারা দেখে শুনে নেওয়াটাই উত্তম। আচ্ছা আরিফ ভাই, সময়ের জন্য আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।